বন্ধু, তোমরা ভালো আছো? আমিও ভালো আছি। আপনার বাঙালি রান্নাঘরে তোমাদের স্বাগত। এই দেখো, আজকে আমি সজনাটা করবো। সজনাটা আমি কেটে নিয়েছি, কুচি বলে আমি আর খুব বেশি করিনি, ছালগুলো ছাড়াইনি, একদমই কুচি সজনাটাগুলো। এই আলু কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, টমেটো আর এই যে বড়ি দিয়ে দেখো আমি করছি, তোমরা দেখতে থাকো। আমি যে কড়াইটা বসিয়ে দিয়েছি, দেখতে থাকো তোমরা। আমি করি, এটা আমার গরম হয়ে গেছে, এবার আমি বড়িগুলো ভেজে নেব। বড়িটা ভেজে নিয়েছি, এবার আমি দেবো দুটো শুকনো লঙ্কা, দেবো একটু কালো জিরা, শুকনো লঙ্কা দুটো ভাজা ভাজা হয়ে গেলে এবার আমি আলুটা দিয়ে দেবো। এই দেখো, এই মশলাটার মধ্যে আমি দিয়েছি একটু আদা, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়েছি এটার মধ্যে একটু দিয়ে। এটা আমি একটু মশলাটা করে নিচ্ছি, এটার সঙ্গে টমেটোটা আমি দিয়ে দেবো। এই দেখো, আলুটা আমি ভেজে তুলে নিয়েছি। এই যে আলুটা ভেজে আমি তুলে দিয়েছি, যেহেতু আলুটা আমি সরু সরু করে কেটেছি, এই জন্য আলুটা আমি তুলে দিয়েছি। এবার আমি সজনাটা দিয়ে দেবো। একটু তেলে ভাজবো, খুব বেশি ভাজবো না। দেখো, সজনাটা আমার হয়ে গেছে, তেলে নিয়েছি। এবার আমি মশলাটা দিয়ে দেবো। এটার মধ্যে একটু আমি আদা দিয়েছি, আদা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এখানে মিক্সড কাঁচা লঙ্কা দিয়েছি, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়েছি একটু, টমেটো আছে। এবার দেবো আমি এটার মধ্যে একটু হলুদ, এবার আমি নুন দেবো এটার মধ্যে। আমার পরে দেবো একটু করে রান্না করে খেতে কিন্তু খুব টেস্ট হয়, খুব ভালো হয় খেতে, খুব দারুণ লাগে। আর এখন তো জানো সজনাটা খেতে খুব ভালো। এবার আমি একটু মিষ্টি দিয়ে দেবো এটার মধ্যে। মিষ্টি দিলে খেতে বেশ ভালো লাগে, টেস্টটা আলাদা হয়ে যায়। আমি আলুটা দিয়ে দেবো। আলুগুলো তোমরা একটু বড় মোটা মোটা করে দিতে পারো, আমি পাতলা পাতলা করে দিয়েছি, যেহেতু সজনাটা আমার পাতলাই ছিল, মানে রোগা রোগাই ছিল, সরু সরু ছিল সজনাটাগুলো, খুব বেশি মোটা করিনি। 2 মিনিট মতন একটু
হয়ে গেছে, এবার বড়িগুলো দিয়ে দেবো। এরকম করে খাও, রান্না করে ভালো লাগবে খেতে, দারুণ লাগবে। এরপর রান্না করে খেয়ে দেখ এরকম করে। হয়ে গেছে আমার রান্না, এবার নামিয়ে দেবো। এরকম রান্না করে খাও, ভালো লাগবে। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আরেকটা নতুন ভিডিও নিয়ে আসবো। তোমরা ভালো থেকো।